রেখে দাও না আমাকে তোমার করে, আমি থাকতে চাই তোমার পুরো শহর জুড়ে। তুমি আমারে বাস্তবতা শিখাও, আমি আছি জীবন যুদ্ধে, বেঁচে থাকার যুদ্ধে। তুমি আমার কাছে দুঃখ প্রকাশ করো, দুঃখ তো তোমার জীবনের একটা অংশ মাত্র, আর আমার জীবনটা পুরোটাই দুঃখ। নিজেকে এমন ভাবে বদলে ফেলো যাতে তোমার বদলে যাওয়ার রূপ দেখে তোমাকে অবহেলা করা মানুষগুলো তোমাকে আগের রূপে দেখার জন্য সারা জীবন আফসোস করে। সময় সময় হলো পৃথিবীতে সবচেয়ে বড় বেঈমান। আমি জানি আমি তোমাকে কোনোদিনও পাবো না, আমার সময়টাই যে খারাপ। পরিস্থিতির দোয়াই দিও না, ভেবেছিলাম পরিবারের বিরুদ্ধে গিয়ে হলো তোমার পাশে থাকবো, তবে দেখো পরিবারের বিরুদ্ধে যাওয়ার আগেই তুমি আমার বিরুদ্ধে চলে গেলে। মায়াবতী, শখের তো কোনো শেষ নাই, আমি সব শখ ফেলে শুধু তোমাকে চাই। এখন হয়তো তুমি আমাকে তুচ্ছ মনে করছো, তবে আমার বিশ্বাস দীর্ঘ সময় পেরিয়ে গেলে তুমি অবশ্যই আফসোস করবে, কিন্তু তখন তুমি আমায় আর ফিরে পাবে না, যেমন মৃত মানুষ আর দ্বিতীয়বার ফিরে না। দিন শেষে একটা আশা নিয়ে বেঁচে থাকি, আপনি একদিন আমার হবেন। মায়াবতী, তুমি দেখে নিও, আমার নষ্ট হওয়া দেখে তোমার রুহু কেঁপে উঠবে। আমি যদি কবি হইতাম তোমাকে নিয়ে কবিতা লিখতাম, আমি যদি আরেকটা পূর্ণ জন্ম পাইতাম সেই জন্মেও তোমার প্রেমে পড়তাম। তুমি সেই মানুষ যাকে আমি হারানোর ভয়ে কান্না করে ফেলি, তুমি সেই মানুষ যার জন্য আমি এতটা পাগল হয়ে থাকি, তুমি সেই মানুষ যাকে ছাড়া আমি দিন শেষে শূন্যতা অনুভব করি, তুমি সেই মানুষ যার মধ্যে আমি নিজে। তোমার একটু ভালোবাসা পাওয়ার জন্য তোমাকে অনেক বিরক্ত করি, পারলে মাফ করে দিও। হয়তো এখন আসি, একটু পরে নাও থাকতে পারি। আজকে নিজের ছায়াকে প্রশ্ন করলাম, কেন চলো আমার সাথে? সেও হেসে উত্তর দিল, আমি ছাড়া তোমার কেই বা আছে। ফুল দেখলেই ধরতে যাবেন না, এতে ক্ষত হতে পারেন, তবে সেটা আঙুলে নয়, কলিজায়। আমার শূন্যতা তোমায় কখনোই ভালো মুহূর্ত এনে দিবে না, এটা যদি তুমি মুখে নাও মানো, জানি আমি।